হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ তোমরা সামনে কি দেখা যাচ্ছে ফ্রেন্ডস, বলো। হ্যাঁ, সামনে কচুরি। তো আমরা আজকে চলে এসেছি কচুরি পিকনিক করতে। আমরা আজকে কচুরি খাবো সবাই মিলে। দেখো শ্রেয়সীর ওইদিকে খাওয়া প্রায় কমপ্লিট। তো আমরা কেমন আড্ডা দিই, কেমন কথা বলি, কেমন আনন্দ করি ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো এবং প্লিজ কমেন্ট করতে ভুলবে না কেউ। আমাদের আড্ডাটা মস্তিটা তোমাদের কেমন লাগবে প্লিজ কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টে আসে বসে থাকবো, এরকম মস্তি, এরকম আড্ডা, এরকম খাওয়ার দাওয়ার খাওয়া সব এক জায়গায় বসে আনন্দ করা। কে কে করছো প্লিজ বলবে। আজকে আমাদের পার্টি হচ্ছে কচুরি। কচুরি আর কিসের তরকারি গো? এটা ছোলা আলু তরকারি। ও ডাল ডাল। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আওয়াজ করে এই 12টা আছে এখানে 10টা হচ্ছে এরা যে নিয়ে নাও আমার আর মনে করতে আমন্ত্রণ ডাল উঠে যাচ্ছে কেন? আহা আহ এবার তুমি একটু খাও। আমি আমিও তো ছটা হ্যাঁ আমিও তো ওই 8টা আরে দুটো পাতা বলে দাও চারটে পাতা কে কে নেবে আচ্ছা আমি দিছি তরকারি দিয়ে পাতা দিয়ে দিতে ভালো রান্না করে লাভ না আমি খাই না যা খাবেন ব্লক করছি বিবাড়ি যাই তো বিরিয়ানি খাওয়ার গন্ধেই মনে হয় মনে হচ্ছে নেমন্তন্ন খেতে বসেছে সব লাইন দিয়ে। এই পাশে এক লাইন, এই পাশে আর এক লাইন। মাছি বসে সময় খাও, খেয়ে নাও তারপরে ব্লগ করো। আমি দেখছি সোহানা কতগুলো খেলো। হ্যাঁ কিন্তু সব থেকে এই 1 মিনিট বিলকি সোহানা রোগা রোগা অঞ্জলি কিন্তু ভালো রোগা, আবার 3 প্লেট খেয়ে নিল। কি বলছো? কিন্তু সোহানার তো সরু পেট না, সোহানার তো ভরা পেট। রোগারা বেশি খায়। স্বাদ দেবে তাহলে একটা স্বাদ দাও সবাই মিলে। তাহলে একটা স্বাদ দাও সবাই মিলে, একটা স্বাদ দিও। কি বাবা যেটা সুবানাকে চলো সবাই মিলে একটা স্বাদ দিও। ভরা পেট, বড় পেট বলে বড় খেতে পারবো। কি হয়েছে? অনেক কিছু দাদা খেতে পারে না, খাই না। আবার মাছের মাথা দেয় আমার শ্বশুরবাড়িতে মাছের মাথা দিয়েছে আবার যেটা দিয়েছে স্বাদ মাথা দিতেই হয়, স্বাদ হোক ভাত কাপড় হোক মাথা একটা জিনিস কি দেখতে পাচ্ছ, কচুরি খাওয়া কিন্তু কমপ্লিট, তবু ওরা বাটির সামনে নিয়ে বসে আছে। কিন্তু কিসের অপেক্ষায় বসে আছে ফ্রেন্ডস? ওরা কিন্তু এখন ততক্ষণ তোমরা কিন্তু সাবস্ক্রাইব বাটনটা চেপে দাও। দেখি দেখি ওরা এখন কিসের অপেক্ষায় বসে আছে বাটি হাতে নিয়ে। তো ফ্রেন্ডস দেখতে থাকো আমাদের পুরো ভিডিওটা। বাচ্চার বাচ্চার সঙ্গে থাকতে থাকতে নিজেরও বাচ্চা হতে হয়। আমি একদিন এরকম করে চাটতাম বিয়ের আগে, অনেক মানে সেই ছোট ছোট থাকতে। আরে একটু না খেয়ে বেরো বর যখন না। তো ফাইনালি আমাদের বাটি হাতে নিয়ে আর বসে থাকতে হবে না, চলে এসছে ফ্রেন্ডস। দেখতে পাচ্ছ এটা কি বলো? এটা তো জিলিপি, গরম গরম জিলিপি চলে এসছে। এখন আমরা সবাই জিলিপি খাবো, কচুরি খাওয়ার পরে এখন জিলিপি খাবো, মজাটাই অন্যরকম। আমাদের এই গ্রুপটার নাম দিয়েছে শালিক পাখির দল। আমরা এত কিচিরমিচির করি,
এক জায়গায় থাকলে সেই জন্য আমাদের নাম রেখেছে শালিক পাখির দল। তো ফ্রেন্ডস, আমাদের গ্রুপের নামটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আমরা গরম গরম জিলিপি খাই, তোমরা দেখতে থাকো আমাদের পুরো ব্লগটা। আমি সবার লাস্টে আমার ভাগেরটা রেখে খাবে। ও কি টেস্ট না সেরাশি, সেই দেখি কি অবস্থা। বরের ফোনের আগে জিলিপি আগে, তাই তো? জিলিপি আগে। অত বড় একটা হা করলে। দুটো আমার না গো, আমি ডায়েটে আছি। কচুরি 3টে খেয়েছি, খাইনি কমেছি, আমি ডায়েটে আছি। এই দেখ, জিলিপির জন্য বসা ছিল, জিলিপি খাওয়া হয়ে গেছে, এবার পালাচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের জন্য টাটা বাই বাই। তো নিশ্চয়ই তোমরা কেউ সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলোনি। হ্যাঁ, লাইকটা করে